বিষাদের রঙে আটকে পড়া জীবনের কি নিদারুণ আক্ষেপ। সেই কবেকার ক্ষণস্থায়ী বসন্তে পাওয়া দুমুঠো আনন্দ আজ ম্লান হয়ে গেছে। বেকারত্বের এই জীবনে ভালো লাগা ভালো থাকাগুলো যখন কৃপণ হয়, জীবনে দুঃখের উদারতা আর গভীরতা দুটোই সমানুপাতিক হারে বেড়ে ওঠে। বলছিলাম আমার কথা। নাম তুষার। নামের অর্থ বরফ আর শীতল হলেও মাথাভর্তি টেনশন আর চিন্তার দহনে গরম চায়ের মতো ধোয়া ওঠে মাথা থেকে। আমি একজন সদ্য পাশ করা গ্র্যাজুয়েট। পরিচয় বলতে এতটুকুই। ও হ্যাঁ, আরেকটা পরিচয় আছে এই সমাজে ও পরিবারের কাছে। অভিশপ্ত বেকার। কিছু একাকিত্বে মানুষ আকাশ দেখতে পছন্দ করে। তারা চায় একাকিত্ব ঘোচাতে সুখ খুঁজতে খুঁজতে আকাশের বিস্তীর্ণতায় হারিয়ে যেতে। যাই হোক, জীবন কল্পনায় সুন্দর। তারা যেমন একাকিত্বের মরিয়া, আমিও তেমনি মরিয়া বেকারত্বে। বেকারত্বের পারদ, একাকিত্ব আর দুঃখ এসব মিলিয়ে আমার জীবন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে মনে হয় বেকারত্ব আর দুঃখ সব সময় আমার সঙ্গে থাকতে পছন্দ করে, ছাড়তেই চায় না আমাকে। এই ঘর, এই সংসার, মানুষের সঙ্গ কিছুই ভালো লাগে না। মনে হয় একাকিত্বের চাদর গায়ে জড়িয়ে কোথাও হাওয়ায় মিলিয়ে যাই। যাই হোক, ফিরি আমার কথায়। রোজ দোকানে গিয়ে সিভি প্রিন্ট করা আর বিভিন্ন প্রতিষ্ঠানে সেগুলো ড্রপ করা, এটা এখন আমার নিত্যদিনের কাজ। জানি হয়তো আজও কেউ ডাকবে, আর ডাকলে অভিজ্ঞতার জন্য আমাকে বাদ দেওয়া হবে। তারা অভিজ্ঞতা চায়, আমি তো সদ্য পাশ করা গ্র্যাজুয়েট, অভিজ্ঞতা কোথা থেকে আসবে? তবুও ভাগ্যের বিশ্বাস আর মনে প্রত্যাশা রেখে আমি আমার কাজ করে যাই। এ এক অসীম ও অসম প্রতিযোগিতা, যার কোনো শেষ নেই। আচ্ছা, বেকারত্বের জীবনে কি প্রেম আসে? ভালোবাসাও কি দেখা দেয়? দিতে পারে হয়তো, আমার জানা নেই। কেউ আমাকে চিরকাল মনে রাখার মতো উপযুক্ত কারণ আমি খুঁজে পাইনি। তবে কারো প্রয়োজনে সমকালীন সময়ে প্রিয়জন হয়ে উঠেছি বহুবার। কিন্তু অনন্তকাল ধরে আমাকে ভালোবাসার মতো মানুষ আমি একটিও পাইনি। এখনকার বেলাবসেরা ভালোবাসে বড়লোক আর উচ্চাভিলাষী লোকদের। দামি গাড়ি বাড়ি, অর্থ সম্পদ এসব দিয়েই ভালোবাসা মেপে নেয় তারা। আমার তো এসবের কিছুই নেই, তাই হয়তো বেলাবসরা আমাদের মতো বেকারদের থেকে দূরে থাকে। আমার মতো বেকারেরা দেখতে আকর্ষণীয় হয় না। মেধা হয় মিডল ক্লাস, কিন্তু পোটেনশিয়াল লেগে থাকা। আমিও তাই আছি। দিন শেষে আমিও হয়তো একদিন সফল হব, লিখব আমার সফলতার গল্প। তখন কোনো এক বাদামি ধূসর বিবর্ণ সন্ধ্যায় মনে হবে যৌবনের মহাপ্রলয়ে এ জীবন অন্যরকম হওয়ার কথা ছিল। আমার গল্প অন্যরকম হওয়ার কথা ছিল।